গ্যালিফ স্ট্রিট হলো পাখি ও পশুপ্রেমীদের স্বর্গোদ্যান। এই বাজারটি পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের সবচেয়ে বড় এবং পুরনো পোষ্য বাজার। এই হাটটি ইংরেজ আমল থেকে এখনো পর্যন্ত প্রতি রবিবারে বসে। এখানে বিভিন্ন প্রজাতির কুকুর, পাখি, খরগোশ, গিনিপিগ, পায়রা, বিভিন্ন প্রজাতির রং বেরঙের মাছ, গাছ এবং ফুল পাওয়া যায়। এটি উত্তর কলকাতার শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে খানিকটা দূরে অবস্থিত। বন্য পশু সংরক্ষণ আইন অনুসারে 1972 সাল থেকে সমস্ত রকমের ভারতীয় পাখি বিক্রি বন্ধ করা হয়েছে।